আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা ও চীনা হাঁসের বাচ্চা একসাথে খাবার পানি দেওয়া হয়েছে, খাচ্ছে তারা। তো আপনারা সিজনাল রাজহাঁস শুধুমাত্র সিজনেই পাবেন, শীতের মরশুমে। আর চীনা হাঁসের বাচ্চাটা আপনারা সবসময় পাবেন। তো সকল ধরনের খাবার করার জন্য হাঁস মুরগির বাচ্চা নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন খামার করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।